আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি ভালো আছেন। দর্শক, আমরা আজকে যে অ্যাডজাস্টমেন্টটা করব এটাকে বলে কাইরোপ্র্যাকটিক অ্যাডজাস্টমেন্ট, যেটা ইউএসএ এবং কানাডা বিভিন্ন উন্নত যে কান্ট্রিগুলো বা ইউরোপ কান্ট্রিগুলো এখানে হচ্ছে এই কাইরোপ্র্যাকটিক ট্রিটমেন্টটা হয়ে থাকে, যেটা এখন বর্তমান আমাদের এশিয়াতেও আমরা প্র্যাকটিস করছি। যেমন বাংলাদেশে আমরা প্রথম শুরু করেছি এই কাইরোপ্র্যাকটিক ট্রিটমেন্ট। দর্শক, আজকে আমরা যেটা করব যে কাইরোপ্র্যাকটিক অ্যাডজাস্টমেন্ট করব ওনার লোয়ার ব্যাকের অর্থাৎ কোমরের। ওনার কোমরে ব্যথা ছিল এবং কোমরে প্রচণ্ড ব্যথা হওয়ার পরে এখন আমরা এই কাইরোপ্র্যাকটিক অ্যাডজাস্টমেন্টের মাধ্যমে কিভাবে দ্রুত তার পেইনটা কমাচ্ছি বা কাইরোপ্র্যাকটিক অ্যাডজাস্টমেন্টটা কীভাবে করছি দর্শক আপনাদের সামনে আজকে তুলে ধরব। যারা দেশে এবং বিদেশে বিভিন্ন জায়গায় দেখা গেল কাইরোপ্র্যাকটিক ট্রিটমেন্ট নিতে যাচ্ছেন, তাদের জন্য আজকে আমাদের এই ভিডিওটি, যে আমাদের দেশেও এখন কাইরোপ্র্যাকটিক অ্যাডজাস্টমেন্ট হচ্ছে। তো চলুন দর্শক, আমরা তার কোমরে যে পেইনটা আছে, একটু আগে যে পেইনটা সে বলছে, সেটা এখন আমরা দেখব যে কতটুকু অ্যাডজাস্টমেন্ট করার পরে থাকে। ওকে, আপনি একটু কাত হবেন ওই সাইডে, ঘোরার পর হাতটা এইভাবে নেন, এভাবে ধরেন, হ্যাঁ, একটু সামনে আসবেন প্লিজ। হ্যাঁ, ওকে ওকে ওকে। আচ্ছা, শ্বাস নেন, সে টেক এ ডিপ ব্রেথ, টেক এ ডিপ ব্রেথ, নিঃশ্বাস নেন, ছাড়েন, টেক এ ডিপ ব্রেথ, টেক এ ডিপ ব্রেথ অ্যান্ড ও গুড, টেক এ ডিপ ব্রেথ, নিঃশ্বাস নেন, ছাড়েন, নিঃশ্বাস নেন, ছাড়েন, ছাড়েন ছাড়েন ছাড়েন, এই তো গুড। Take a deep breath, take a deep breath and off. Deep breath and off. ছাড়েন, নিঃশ্বাস ছাড়েন। Good, excellent. Okay. 5, 6, 7, 8, 9, 10. Okay. নিঃশ্বাস নেন এবং ছাড়েন। Take a deep breath, take a deep breath, take a deep breath. নিঃশ্বাস নেন and ছাড়েন। শেষ। এখন আপনি চেক করে দেখেন আপনার কোনো ব্যথা আছে কি না। যে ব্যথা নিয়ে আপনি কমপ্লেন করছেন বা আমাদের এখানে আসছেন, কোনো ব্যথা আছে কি না দেখেন, যান চেক করেন। হ্যাঁ, ঘুরে টুরে মুভমেন্ট করে দেখেন পেইন আছে এখন আপনার। আপনি যে ব্যথা নিয়ে আসছেন বা যে ব্যথা আপনাকে কষ্ট দিচ্ছে বারে বারে, সে ব্যথা আছে কি না? না স্যার, এখন আমি তো মোটামুটি ব্যথা 100% মতো নিয়ে আসছিলাম। এখন কত পার্সেন্ট বুঝছেন আপনি? আমার অনুমান মনে হয় 90% ব্যথা নাই। চলার মধ্যে তাকে আমরা 3 দিনে 3টা কাইরোপ্র্যাকটিক অ্যাডজাস্টমেন্ট করেছি। করার পর আলহামদুলিল্লাহ আজকে সে মাশাআল্লাহ, আপনারা শুনলেন কি অবস্থা তার। তো দর্শক, যারা বাইরে যাচ্ছেন, দেশের বাইরে কাইরোপ্র্যাকটিক ট্রিটমেন্ট নিতে যাচ্ছেন, তারা অবশ্যই আমাদের এখানে এই চিকিৎসা নিতে পারেন। আমরা বাংলাদেশে এখন এই কাইরোপ্র্যাকটিক অ্যাডজাস্টমেন্ট চিকিৎসা শুরু করেছি। আসসালামু আলাইকুম, আমার নাম সুমন বিশ্বাস, নরসিংদী ডিস্ট্রিক্ট, রায়পুরা থানা। আমি এই কোমর ব্যথা মোটামুটি 2007 সাল থেকে কষ্ট করতেছি। এর ভিতর আমি বিভিন্ন জায়গায় বিভিন্ন চিকিৎসা নিয়েছি, নরসিংদী, ঢাকা, তারপরে ওই যে অন্য থেরাপি সেন্টারেও নিয়েছি। ওখান থেকে অন্য থেরাপি সেন্টারে যাওয়ার পরে আমার ব্যথা একটু বেড়ে গেছিলো। তারপরে আমি এখান থেকে কিছুদিন থাকা পরে বাড়িতে চলে গেছি। চলে যাওয়ার পরে হঠাৎ করে ওই ইউটিউবে মোবাইল টিপতে টিপতে, আমি আবার এত বেশি টিপতে পারি না, এটা টিপতে টিপতে পরে একদিন স্যারের পাই আর কি, আমি সন্ধান পাই। তারপরে ওই স্যারের সন্ধান পাই আর স্যারে এখানে আসি, যে আমার মনে হয় আর বাঁচার মতো এরকম পরিস্থিতি নাই। তারপরে আমি সব আশা বাদ দিয়া এখানে আল্লাহর উপর ভরসা করে এখানে আসছি। এখন স্যারের কাছে আমি বলছি যে স্যার, আমার এই সমস্যা অনেক দিন যাবৎ। পরে ঠিক আছে, স্যারে বলছে যে ইনশাল্লাহ চিন্তা করেন, আল্লাহর রহমতে আমি আমার সাধ্যমতো চেষ্টা করব। তো স্যারে সাধ্যমতো চেষ্টা করার পরে 2-3 দিন ইনশাল্লাহ আমার ব্যথা 100%-এর মধ্যে 90%-এর উপরে ইনশাল্লাহ চলে গেছে। বাকিটা আল্লাহ তাআলার ইচ্ছা। এখন আল্লাহ পাক যদি বাকিটা রহমত করে, আমি সন্তুষ্ট ইনশাল্লাহ। আমি দোয়া করি স্যারের এই প্রতিষ্ঠান যেন আরও অনেক উন্নত উজ্জ্বল হয়, সবাই যেন এই স্যারের এখানে আসে এবং নিজের চোখে যদি না দেখেন, স্যারেরা যদি না দেখেন, আপনারা বিশ্বাস করতে পারবেন না স্যার যে কত বড় মহান। এখানে ইনশাল্লাহ অনেক দরিদ্র গরিব মানুষ যারা আছে, তাদের জন্য একটু হলেও স্যাক্রিফাইস পাবেন অন্য জায়গা থেকে। এই জন্য সবার কাছে আমার অনুরোধ রইল, দয়া করে এই গ্রামের বাইরের কথার উপরে বিশ্বাস করে একদিন হলেও আয়সা দেখা যাবেন, এটাই আমার অনুরোধ রইল সবার কাছে।